Hey beautiful people, Assalamu alaikum. What's up guys? Welcome to my another brand new toy video. Guys, দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেকগুলো কালারফুল টয়স গানস নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে একে একে কিন্তু ইন্ট্রোডিউস করিয়ে দিব। সো লেটস গেট অ্যান্ড স্টার্টেড। ওয়াও, ফার্স্ট অফ অল কিন্তু দেখতে পাচ্ছ আমার হাতে চমৎকার একটি ডার্ক মোডে ব্লু কালার একটি বল বুলেট পিস্তল, অসাধারণ একটি মিনি সাইজের বল বুলেট পিস্তল। ওয়াও, খুবই চমৎকার একটি বল বুলেট পিস্তল দেখতে পাচ্ছ আমার হাতে, অসাধারণ। এটা কিন্তু রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু রয়েছে একটি স্কোপ। ওয়াও, এটি কিন্তু একটি ডেজার্ট ইগলের স্কোপ। ও গাইস, অসাধারণ একটি স্কোপ দেখতে পাচ্ছ আমার হাতে। অ্যান্ড এখন এখানে কিন্তু রয়েছে এটি ডেজার্ট ইগল পিস্তলটি। সো দেখতেই পাচ্ছ এয়ারসফট ডেজার্ট ইগল। ওয়াও, এটা কিন্তু খুবই বিগ সাইজের একটি ডেজার্ট ইগল গাইস, গোল্ডেন কালার অ্যান্ড येलो কালার कॉम्बिनेशन डेजर्ट ईगल। वो गाइस, अगर डेजर्ट ईगल को पसंद है तो वीडियो को लाइक कर देना, चैनल में नया हो तो जरूर सब्सक्राइब कर देना, और भी बहुत अच्छा लगा तो फ्रेंड को साथ शेयर कर देना। वाओ गाइस, डोंट फॉरगेट टू सब्सक्राइब। एंड এখানে রয়েছে একটি আই স্কুল মেন্থল একটি বডি পাউডার। ওয়াও, চমৎকার। কিন্তু এইটি কিন্তু ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুবই চমৎকার একটি বডি পাউডার। অ্যান্ড এখানে রয়েছে একটি হ্যান্ডকাফ, প্লাস্টিক রিয়েলিস্টিক হ্যান্ডকাফ। ওয়াও, হ্যান্ডকাফ, প্লাস্টিক হ্যান্ডকাফ। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি একটি 6 হুইলার মিক্সিং ট্রাক। ওয়াও, অসাধারণ একটি 6 হুইলার একটি মিক্সিং ট্রাক কিন্তু নিয়ে নিচ্ছি। অনেকগুলো কালার কম্বিনেশন রয়েছে, মেটালের তৈরি কিন্তু একটি মিক্সিং ট্রাক, খুবই অসাধারণ একটি পপুলার অ্যান্ড মাই ফেভারিট একটি টয় ভেহিকল। দেখতে পাচ্ছ খুবই চমৎকার একটি ভেহিকল, বিউটিফুল একটি ভেহিকল। ইয়েস। অ্যান্ড এখানে রয়েছে একটি ওয়াটার গান। হো, ইয়ে, এটি কিন্তু একটি ওয়াটার গান, M4a1 মডেলের একটি ওয়াটার গান, অসাধারণ একটি ওয়াটার গান গাইস। কালারটি কিন্তু খুবই চমৎকার, অ্যাট্রাকটিভ একটি কালার। দেখতেই পাচ্ছ অসাধারণ একটি ওয়াটার গান M4a1 মডেলের কিন্তু এই ওয়াটার গানটি। অ্যান্ড এখানে কিন্তু রয়েছে দেখতেই পাচ্ছ আরও একটি রাইফেল, এয়ারসফট। এটি কিন্তু একটি সফট বুলেট রাইফেল গাইস, খুবই চমৎকার সফট বুলেট অ্যান্ড বল বুলেট রাইফেল। খুবই চমৎকার কালার কম্বিনেশন রয়েছে দুইটি। দেখতেই পাচ্ছ একটি হচ্ছে রয়্যাল ব্লু অ্যান্ড আরেকটি হচ্ছে অরেঞ্জ কালার। চমৎকার একটি রাইফেল, ইয়ে এক রাইফেল গাইস। ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব গাইস। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। ওয়াও, দেখতেই পাচ্ছ আমার হাতে অসাধারণ একটি রিভলভার, येलो ऑरेंज एंड ब्लू कलर ग्रीन कलर कॉम्बिनेशन রয়েছে একটি মিউজিক্যাল রিভলভার। ইয়াহু রিভলভার। অ্যান্ড এখানে রয়েছে মেশিন গান, খুবই চমৎকার একটি মেশিন গান, অসাধারণ। দেখতে পাচ্ছ yeah. Beautiful. So guys, that's all for today. Thanks for the watching. Till then, take care. See you on the next video, and don't forget to subscribe this channel for more videos.